তো একটানা 7 দিন দিন রাত হার্ডওয়ার্ক করার পরে আজ আমি এখানে একটু প্রাণ ভরে এই সমুদ্রের লোনা বাতাস আর ক্যারিবিয়ান আবহাওয়া প্রাণ ভরে উপভোগ করতেছি কিছুক্ষণ ধরে। আজকে রাতে আমার ফ্লাইট, একটু পরে চেক আউট করে চলে যাব। আমাকে এই যে সিভিল এভিয়েশন অথরিটির একজন কর্মকর্তা, উনি কোথায় নিয়ে যাবেন ওই ফ্লাইটের আগে আবার এয়ারপোর্ট নামাইতে। এই হোটেলটাতে ছিলাম আমি, এটা 5 স্টার একটা হোটেল এবং ভিতরে এত সুন্দর সুন্দর ফ্যাসিলিটি এবং অল ইনক্লুসিভ এবং এত টাকা পে করছে এরা, বাট আমি এর মনে হয় 20% ফ্যাসিলিটি ভোগ করি না। এই কারণ হলো যে আমি খুব ব্যস্ত ছিলাম, ইভেন খাওয়ারও সেরকম সময় পেতাম না। যাক, আজ চলে যাচ্ছি। Eastern part of Barbados Island, and this is Atlantic Ocean. দূরবর্তী ভাষাগুলো হলো সব প্রাইভেট হাউস।